জয় নিতাই, গৌর হরিবোল। শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুযায়ী আজকে আমাদের আলোচনার বিষয় পাপী হলেও ভগবানের অভয় ধাম প্রাপ্ত হবেন কিভাবে। খুব সুন্দর একটা আলোচনার বিষয়। পাপী হলেও ভগবানের ধাম প্রাপ্ত হবেন কিভাবে, অর্থাৎ পাপী হয়েও আমরা ভগবানের ধামে পৌঁছাবো কিভাবে, তার কি কোনো রাস্তা আছে? শাস্ত্র কি কিছু নির্দেশ দিচ্ছেন এই বিষয়ে? এ বিষয়ে আমরা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ ব্যাসদেবকৃত ভাগবত মাহাত্ম্য দ্বিতীয় অধ্যায় 15 থেকে 19 নম্বর শ্লোকের সাহায্য নিয়েছি। যে পাপী হলেও আমরা ভগবানের চরণ প্রান্তে পৌঁছাবো কিভাবে। কি বলছেন 15 নম্বর শ্লোকে? এটা বলছেন স্বয়ং নারদ মুনি ভক্তি মহারানীকে। আমরা সেখান থেকে আস্বাদন করি, এই কলিযুগে যে সকল জীব তোমার সঙ্গে যুক্ত থাকবে, অর্থাৎ ভক্তি মহারানীর সঙ্গে যুক্ত থাকবে, তারা পাপী হলেও, এই দেখুন কথাটা, তারা পাপী হলেও নিঃসন্দেহে ভগবান শ্রীকৃষ্ণের অভয় ধাম প্রাপ্ত হবে। তাহলে একমাত্র উপায়, পাপী হলেও আমরা ভগবানের অভয় ধামে পৌঁছাতে পারবো যদি ভক্তি মহারানীর সঙ্গে যুক্ত থাকা যায়। আর কি বলছেন? যার হৃদয়ে প্রেম রূপিণী ভক্তি সততই বিরাজ করে, সেই শুদ্ধ অন্তঃকরণ জীব স্বপ্নেও যমরাজকে দর্শন করে না। তাহলে ভক্তির সঙ্গে যুক্ত থাকলে জীবনে যমলোকে যেতে হবে না, যমরাজের দর্শন আপনাকে করতে হবে না। আরও বলছেন, যার হৃদয়ে ভক্তি দেবীর নিবাস, প্রেত পিশাচ রাক্ষস বা দৈত্য দানব তাকে স্পর্শও করতে পারে না। হয়ে গেল, ভূত প্রেত রাক্ষস পিশাচ আপনাকে স্পর্শ করতে পারবে না যদি আপনি ভক্তি মহারানীর সঙ্গে যুক্ত থাকেন। 18 নম্বর শ্লোকে কি বলছেন? তপস্যা, বেদাধ্যয়ন, জ্ঞান ও বৈদিক কর্মাদি কোনো সাধনেই ভগবান বশীভূত হন না। ইনি কেবল ভক্তিতেই বশীভূত হন। গোপাঙ্গনারা এর প্রকৃষ্ট প্রমাণ, ব্রজে গোপীরা এর প্রকৃষ্ট প্রমাণ। এবার 19 নম্বর শ্লোকে বলছেন, সহস্র জন্মের পুণ্য ফলে মানুষের ভক্তিতে অনুরাগ হয়। এই বড় কঠিন হয়ে গেল। সহস্র জন্মের পুণ্য ফলে মানুষের ভক্তিতে অনুরাগ হয়, কিছুই কঠিন নয়। সেইভাবে সংস্কার নিয়ে যদি আমরা জন্মে থাকি তাহলে ভক্তি লাভ করাও খুব একটা কঠিন কিছু নয়। কলিযুগে কেবল ভক্তি, শুধু ভক্তিই সার। ভাগবত কিভাবে আমাদের বলছেন, কলিযুগে কেবল ভক্তি, শুধু ভক্তিই সার। ভক্তির টানে সাক্ষাৎ শ্রীকৃষ্ণ সামনে এসে দাঁড়ান। ভক্তির টানে সাক্ষাৎ ভগবান সামনে এসে দাঁড়ান। এই ছিল আজকে আলোচনার বিষয়। জয় নিতাই, গৌর হরিবোল।
কিভাবে পাপী হলেও আমরা ভগবানকে পেতে পারি। জয় নিতাই গৌর হরি বল, রাধে রাধে।